वेलकम स्टूडेंट्स टू योर चैनल ऑनलाइन क्लास विथ न्यू वे। एई चैनले तुम्हारा कि पा माध्यमिक एवं उच्च माध्यमिक छात्र छात्रीरा एवं एकादश श्रेणी छात्र छात्रीरा तुम्हादेर जोन्नो आमी विभिन्न रकम प्रतिनियत नोट्स आनते थाकि। प्रश्न उत्तर सजेशन जेखाने आलोचना करा हय तार पाशापाशी समस्त रकमेर जे छोटो प्रश्न एमसीक्यू एसएक्यू समस्त रकमेर जिनिस किन्तु तोमादेर साथे किन्तु एई चैनलेर माध्यमेई आमी आलोचना करी। एई ताछाड़ाओ आमार एई चैनेले आलादा करे प्लेलिस्ट कराओ आछे जेखान थेके तोमरा किन्तु प्लेलिस्ट थेके किन्तु तोमादेर पछन्द मतो तोमरा भिडियोगुलो तोमरा किन्तु देखते पारो। ताछाड़ाओ बर्तमाने माध्यमिकेर एबिटीए टेस्ट पेपारेर सल्व आमी आनछि, कयेकदिनेर मध्ये उच्च माध्यमिकेर टेस्ट पेपारेर सल्वगुलोओ आमी आनते थाकबो। तार जोन्नो कि करते हबे, अवश्यई आमार चैनेलटिके सबसक्राइब करे दिये पाशे थाका बेल आइकनटिके क्लिक करे दिते हबे समस्त रकम वीडियो एवं अपडेट्स सवार आगे पे जावर जोन्नो। तो आज ये वीडियो ते अमरा आलोचना करब माध्यमिक 2021 एबीटीए टेस्ट पेपारे भूगोल परवर्ती दुटी पेज अर्थात पेज नम्बर 299 और पेज नम्बर 319 जो छोटो प्रश्न आछे समस्त रकम छोटो प्रश्न उत्तर सह किन्तु आज के वीडियोते आलोचना करब। जे जे पॉइंटगुली आमी वीडियोते आलोचना करब तोमरा एकटू भालोभावे शुने नियो, वीडियोटी तोमादेर जोन्नो किन्तु जथेष्ट गुरुत्वपूर्ण। ताछाड़ा आमी एबीटीए टेस्ट पेपारे तोमादेर अन्यान्य विषयेर प्रत्येकटा सबजेक्टेर ही 12-13 पेजर सल्व इतिमदे चैने अपलोड कर फेले। सेगल जदि ना देखे थको तुम्हारा चैनल डेस्क्रिपशन लिंक पे जाथबा चैनल प्लेलिस्ट क्योंकि तुम्हारा समस्त भिडियोगी परपर देखे नीते अध्यायभित्तिक अन्य विषय क्योंकि भिडियो अपलोड करा। तो आसा जा भिडियोर दिखे, हमें प्रथम आलोचना करब पेज नम्बर 299 नहीं। देखो प्रथम जो प्रश्नटी आटी हे एमसीक्यूएर एमसीक्यूगुली देखे नेब। प्रथम प्रश्न, दुई बा ततोधिक नदी अबबाहिका के परस्पर थेके पृथक करे। उत्तर हो जाए अपशन नम्बर घ जल विभाजिका। जल विभाजिका किन्तु दुटी बा तार बेशी नदी अबबाहिका के पृथक बा आलादा करते सहाज्य करे। दो नम्बर प्रश्न, भारते पाखिर पायर मतो आंगुलेर मतो बदीप गड़े उठेछे। उत्तर हो जाए अपशन नम्बर सी कृष्णा नदीते। तीन नम्बर प्रश्न, आरोहण और अवरोहण प्रक्रियार मिलित बा सम्मिलित फल हलो। उत्तर हो जाए अपशन नम्बर क पर्जान। ये प्रश्नटी तोमादेर जोन्नो किन्तु खुबी गुरुत्वपूर्ण एक प्रश्न। दो नम्बर प्रश्न, तारपरे चार नम्बर प्रश्न, मरु अंचले ब्यांगेर छातार मतो भूमिरूपके बले। उत्तर हो जाए अपशन नम्बर क गौड़। पाँच नम्बर प्रश्न, हिमबाहर संचयकार्यर फले गठित दीर्घ संकीर्ण आकाबाका शैलशिलार मतो भूमिरूपके बले। उत्तर हो जाए अपशन नम्बर घ इस्कार। छ नम्बर प्रश्न, पश्चिमघाट पर्वतेर एकटी गिरिखात हलो। उत्तर हो जाए अपशन नम्बर ख भोरघाट। सात नम्बर प्रश्न, काँचामाल विशुद्ध हले शिल्प हय। उत्तर हो जाए अपशन नम्बर ख बाजार केंद्रिक। आठ नम्बर प्रश्न, भारतेर नवतम केंद्रशासित अंचल सृष्टि हयेछे जे राज्य थेके सेटी हच्छे। उत्तर हो जाए अपशन नम्बर घ जम्मू काश्मीर। नौ नम्बर प्रश्न, जे अंचले आम्रबृष्टि घटे ता हलो। उत्तर हो जाए अपशन नम्बर ख दक्षिण भारते। तार परेर प्रश्न, दस नम्बर, गांगेय समभूमिर प्राचीन पलिमाटी जे नामे परिचित ता हलो। उत्तर हो जाए अपशन नम्बर घ भांगर। तारपर एगारो नम्बर प्रश्न, भारतेर दक्षिणतम पर्वत हलो। उत्तर हो जाए अपशन नम्बर घ कार्डामम। बारो नम्बर प्रश्न, मेहग्नी गाछ देखा जाए जे अरण्ये ता हलो। उत्तर हो जाए अपशन नम्बर ख शुष्क पर्णमोची। तेरो नम्बर प्रश्न, भारतेर सबुज विप्लवेर जनक बला हय। उत्तर हो जाए अपशन नम्बर ख एम एस स्वामीनाथन के। चौदो नम्बर प्रश्न, भारतेर सर्वनिम्न जनबसतिजुक्त राज्यटी हलो। उत्तर हो जाए अपशन नम्बर ख अरुणाचल प्रदेश। यही छिलो तोमादेर ए 299 नम्बर पेजे जे एमसीक्यूगुलि तार प्रश्न एवं उत्तर। चले जाब नेक्स्ट पोर्शन, शुद्ध अशुद्ध। जेगुलि काटा देवा आछे सेगुलि अशुद्ध, जेगुलि राइट देवा आछे सेगुलि शुद्ध। प्रथमे, मेरु अंचले हिमरेखार अवस्थान सारा बछर स्थिर थाके, एटी मिथ्ये। तार परेर प्रश्न, क्यानियने निम्नक्षय अपेक्षा पार्श्वक्षय बेशी हय, एटीओ मिथ्ये। परेर प्रश्न, कुमायुन हिमालयेर उपत्यकागुलि पश्चिम हिमालयेर दुआर ओ पूर्व हिमालयेर दुन नामे परिचित, एटीओ मिथ्ये। चौदो नम्बर प्रश्न, एल निनोर बछरगुलिते भारते खरा हय, एटी सत्य। 2.15, ব্যাসাল্ট শিলা থেকে রেগুর মাটি পাওয়া যায় বা রেগুর মাটি তৈরি হয়, এটিও সত্য। 2.16, মিলেট উৎপাদনের জন্য পটসল মাটি আদর্শ, এটি মিথ্যা। পরের প্রশ্ন, হলদিয়া পূর্ব উপকূলের অন্যতম বন্দর, এটিও হয়ে যাবে সত্য। এই ছিল যে সত্য অসত্যগুলি ছিল তার প্রশ্ন এবং উত্তর। চলে যাব শূন্যস্থান পূরণের দিকে। প্রথম শূন্যস্থান পূরণটি দেখো, দুটি সিপ বালিয়ারির মাঝের অংশকে ড্যাশ বলে, এর উত্তর হয়ে যাবে গাসি বা করিডোর বলে। 2.2.2, সুইজারল্যান্ডের ম্যাটারহর্ন একটি ড্যাশের উদাহরণ, উত্তর হয়ে যাবে একটি একটি পিরামিড চূড়ার উদাহরণ।
2.2.3 এর প্রশ্ন ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র ড্যাশ রাজ্যে অবস্থিত, এর উত্তর হয়ে যাবে উত্তরাখণ্ড। তো দেখো ভালোভাবে কোশ্চেনটি লক্ষ্য করবে, বলেছে কোন রাজ্যে অবস্থিত, কোন শহর কিন্তু বলেনি, শহর বললে দেরাদুন হতো, রাজ্য তার মানে উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড রাজ্যের দেরাদুনে কিন্তু ভারতের অরণ্য গবেষণা কেন্দ্রটি অবস্থিত। 2.2.4 পেট্রোরসায়ন শিল্পের প্রধান কাঁচামাল, উত্তর হয়ে যাবে ন্যাপথা। 2.2.5 ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য হল, উত্তর হয়ে যাবে বিহার। 2.2.6 ড্যাশ শহরকে ভারতের হাইটেক সিটি বলে, উত্তর হয়ে যাবে হায়দ্রাবাদ শহরকে ভারতের হাইটেক সিটি বলে, আর শুধুমাত্র টেক সিটি বললে সেটি হয়ে যেত পুনে। 2.2.7 প্লাবন খালের মাধ্যমে জলসেচ বেশি হয় ভারতের ড্যাশ অঞ্চলে, উত্তর হয়ে যাবে তামিলনাড়ু অঞ্চলে। এই ছিল যে শূন্যস্থান পূরণগুলি ছিল তার প্রশ্ন এবং উত্তর। চলে যাব নেক্সট পোর্শন অর্থাৎ এসএকিউ এর দিকে। দেখো প্রথম সিজিএস পদ্ধতিতে নদীতে জলপ্রবাহ পরিমাপের একক কি, উত্তর হয়ে যাবে কিউসেক। 2.3.2 মেরু অঞ্চলে বরফহীন পর্বতশৃঙ্গকে কি বলে, উত্তর হয়ে যাবে নুনাটাক্স। 2.3.3 এর প্রশ্ন পৃথিবীর বৃহত্তম অপসারণ সৃষ্ট গর্তের নাম, উত্তর হয়ে যাবে কাতারা। 2.3.4 এর প্রশ্ন ভারতের উচ্চতম মালভূমি কোনটি, এটি হয়ে যাবে লাদাখ মালভূমি। 2.3.5 এর প্রশ্ন কোন ধরনের ভূপ্রাকৃতিক অঞ্চলে সমোন্নতি রেখা চাষ মাটির ক্ষয়রোধের জন্য উপযুক্ত, উত্তর হয়ে যাবে পার্বত্য অঞ্চলে। 2.3.6 ধান উৎপাদনশীলতায় কোন রাজ্য ভারতে প্রথম, এর উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গ। 2.3.7 এর প্রশ্ন পূর্ব ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্রটি কোথায় অবস্থিত, যেহেতু পূর্ব ভারত বলা হয়েছে তো এটি হচ্ছে কলকাতার সল্টলেকে অবস্থিত। চলে যাবো পরবর্তী পোর্শন অর্থাৎ স্তম্ভ মেলাওয়ের দিকে। বাম দিকের প্রথমে রয়েছে ভেম্বানাথ, সেটি হয়ে যাবে ডান দিকের অপশান নম্বর 2 মালাবার উপকূল। তারপরে বাম দিকের 2 নম্বরে রয়েছে কান্ডালা, এটি হয়ে যাবে ডান দিকের অপশান নম্বর 3 কচ্ছ উপসাগর। বাম দিকে 3 নম্বরে রয়েছে নামচাবারোয়া, এটি হয়ে যাবে ডান দিকের অপশান নম্বর 4 অরুণাচল প্রদেশ। আর বাম দিকের 4 নম্বরে রয়েছে চিকমাগালুর, এটি হয়ে যাবে ডান দিকের অপশান নম্বর 1 কর্ণাটক। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের যে পেজ নম্বর 299 রয়েছে তার সমস্ত রকম ছোট প্রশ্ন এবং তার উত্তর। চলে যাব পরবর্তী পেজ অর্থাৎ পেজ নম্বর 319, এখান থেকে যে এমসিকিউটি প্রথমে আছে দেখে নেব। যে প্রক্রিয়ায় প্লাবনভূমি গঠিত হয় তা হল, উত্তর হয়ে যাবে অপশান নম্বর খ আরোহণ। 2 নম্বর প্রশ্ন বৃষ্টিবহুল পার্বত্য অঞ্চলে গড়ে ওঠা সংকীর্ণ নদী খাত হল, উত্তর হয়ে যাবে অপশান নম্বর ক গিরিখাত। 3 নম্বরের প্রশ্ন মহাদেশীয় হিমবাহের বরফমুক্ত পর্বতশৃঙ্গকে বলে, উত্তর হয়ে যাবে অপশান নম্বর গ নুনাটাক্স। 4 নম্বর প্রশ্ন মরু ও মরুপ্রায় অঞ্চলে গড়ে ওঠা লবণাক্ত জলের হ্রদগুলিকে বলে, উত্তর হয়ে যাবে অপশান নম্বর গ প্লায়া। 5 নম্বর প্রশ্ন ভারতের বৃহত্তম হিমবাহ হল, উত্তর হয়ে যাবে অপশান নম্বর খ সিয়াচেন। 6 নম্বর প্রশ্ন স্বাধীনতার পর ভারতের প্রথম পুনর্গঠিত রাজ্যটি হল, উত্তর হয়ে যাবে অপশান নম্বর গ অন্ধ্রপ্রদেশ। 7 নম্বর প্রশ্ন দাক্ষিণাত্য মালভূমির অঞ্চলের ধাপযুক্ত অঞ্চল যে নামে পরিচিত তা হল, উত্তর হয়ে যাবে অপশান নম্বর খ ডেকান ট্র্যাপ। 8 নম্বরের প্রশ্ন ভারতের দীর্ঘতম পশ্চিমবাহিনী নদী হল, উত্তর হয়ে যাবে অপশান নম্বর ক নর্মদা। 9 নম্বর প্রশ্ন যে মাটির স্থানীয় নাম রেগুর তা হল, উত্তর হয়ে যাবে অপশান নম্বর ঘ কৃষ্ণ মৃত্তিকা। 10 নম্বরের প্রশ্ন এল নিনোর বছরে ভারতে যে ঘটনাটির সম্ভাবনা বেশি থাকে তা হল, উত্তর হয়ে যাবে অপশান নম্বর খ খরা। 11 নম্বর প্রশ্ন ছায়া প্রদানকারী বৃক্ষ প্রয়োজন, উত্তর হয়ে যাবে অপশান নম্বর খ চা চাষের জন্য। 12 নম্বরের প্রশ্ন ভারতের বৃহত্তম সরকারি ইস্পাত কেন্দ্র, সরকারি ইস্পাত কেন্দ্র হয়ে যাবে অপশান নম্বর গ ভিলাই। 13 নম্বর প্রশ্ন ভারতের সর্বাধিক জনবহুল রাজ্যটি হল, উত্তর হয়ে যাবে অপশান নম্বর গ উত্তরপ্রদেশ। 14 নম্বর প্রশ্ন ভারতের প্রধান প্রশাসনিক শহর হল, উত্তর হয়ে যাবে অপশান নম্বর ক দিল্লি। এই ছিল এই পেজের যে এমসিকিউগুলি ছিল তার প্রশ্ন এবং উত্তর। চলে যাব নেক্সট পোর্শন অর্থাৎ শুদ্ধ অশুদ্ধ, এক্ষেত্রেও রাইট মানে সত্য, কাটা মানে মিথ্যে। দেখো প্রথম মধ্যগতিতে নদীর প্রধান কাজ হলো বহন, এটি সত্য। 2.1.2 রাজস্থানে চলমান বালিয়াড়িগুলিকে ধ্রিয়ান বলে, এটিও সত্য। 2.1.3 গাঙ্গেয় সমভূমির নবীন পলিমাটিকে কারেওয়া বলে, এটি মিথ্যা। 2.2.4 গ্রীষ্মকালে যে ফসলের চাষ হয় তা জায়িদ ফসল, এটি সত্য। 2.2.5 ভারতে বর্ষাকালের সূচনায় মৌসুমি বিস্ফোরণ ঘটে, এটিও সত্য। তারপরে 2.2.6 ড্যাশ ভারতের অর্থনৈতিক রাজধানী, উত্তর হয়ে যাবে মুম্বাই। 2.2.7 উত্তর এই প্রশ্ন কলকাতা হলো একটি সামুদ্রিক বন্দর, এর উত্তর হয়ে যাবে এটি সম্পূর্ণ মিথ্যা, এর উত্তর হয়ে যাবে কলকাতা একটি নদী বন্দর। তো এই ছিল যে সত্য মিথ্যা তার প্রশ্ন এবং উত্তর। চলে যাব নেক্সট পোর্শন অর্থাৎ যে শূন্যস্থান পূরণ রয়েছে সেটার দিকে। প্রথম প্রশ্ন জলপ্রপাতের নিচের অংশে গড়ে ওঠা বৃহদাকার গর্তকে ড্যাশ বলে, উত্তর হয়ে যাবে প্রপাতকূপ বলে। 2.2.2 এর প্রশ্ন হিমবাহ ও জলধারার সঞ্চয়ের ফলে উল্টানো নৌকার মতো ভূমিরূপ হলো, উত্তর হয়ে যাবে ড্রামলিন। 2.2.3 রেটুন প্রথা ড্যাশ চাষে দেখা যায়, উত্তর হয়ে যাবে ইক্ষু বা আখ চাষে দেখা যায়। 2.2.4 এর প্রশ্ন ড্যাশ উপকূলে অসংখ্য কয়াল দেখা যায়, উত্তর হয়ে যাবে মালাবার উপকূলে অসংখ্য কয়াল দেখা যায়।
2.2.5 এর প্রশ্ন ভাকরা নাঙ্গাল পরিকল্পনা ড্যাশ নদীর উপর গড়ে উঠেছে উত্তর হয়ে যাবে শতদ্রু নদীর উপর গড়ে উঠেছে 2.2.6 ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল ড্যাশ উত্তর হয়ে যাবে ভাষা 2.2.7 এর প্রশ্ন ড্যাশ এ মারুতি উদ্যোগ লিমিটেড কারখানা গড়ে উঠেছে উত্তর হয়ে যাবে গুরগাঁওতে এটি হরিয়ানায় অবস্থিত চলে যাব নেক্সট পোর্শন এসকিউ এর দিকে প্রথম প্রশ্ন পৃথিবীর বৃহত্তম লোয়েস্ট সমভূমি কোনটি এর উত্তর হয়ে যাবে চীনের হুয়াংহো নদী অববাহিকা 2.3.2 এর প্রশ্ন হিমবাহের উপরিস্তরে সৃষ্টি হওয়া আড়াআড়ীয় সমান্তরাল ফাটলগুলিকে কী বলে উত্তর হয়ে যাবে ক্রেভাস বলে 2.3.3 দুটি স্টিপ বালিয়ারির মধ্যবর্তী করিডোর সাহারায় কী নামে পরিচিত উত্তর হয়ে যাবে গাসি 2.3.4 শিবালিক ও হিমাচল হিমালয়ের মাঝে গড়ে ওঠা হ্রদগুলিকে কী বলে উত্তর হয়ে যাবে তাল 2.3.5 এর প্রশ্ন যোগ বা গেরসোপ্পা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত উত্তর হয়ে যাবে শরাবতী নদীর উপর অবস্থিত 2.3.6 ভারতের একটি জায়িদ শস্যের উদাহরণ দাও উত্তর হয়ে যাবে বাদাম 2.3.7 ভারতের সর্বাধিক স্বাক্ষর রাজ্য কোনটি উত্তর হয়ে যাবে কেরালা এই ছিল যে এসএকিউগুলি তার প্রশ্ন এবং উত্তর চলে যাব নেক্সট পোর্শন স্তম্ভ মেলাবের দিকে বাম দিকের প্রথমে রয়েছে ধনুকাকৃতি বদ্বীপ এর উত্তর হয়ে যাবে ডান দিকের অপশান নম্বর 3 গঙ্গা নদী বাম দিকের 2 নম্বর রয়েছে ল্যাটেরাইট মাটি এর উত্তর হয়ে যাবে ডান দিকের অপশান নম্বর 1 ছোটনাগপুর মালভূমি তারপরে বাম দিকের 3 নম্বরে রয়েছে বৃষ্টিচ্ছায়া অঞ্চল একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চল হচ্ছে ডান দিকের অপশান নম্বর 4 শিলং বাম দিকের 4 নম্বরে রয়েছে কেন্দ্রীয় গম গবেষণাগার এর উত্তর হয়ে যাবে ডান দিকের অপশান নম্বর 2 পুষা তো ছাত্রছাত্রীরা এই ছিল তোমাদের এবিটিএ 2021 মাধ্যমিক টেস্ট পেপারের দুটি পেজ পেজ নম্বর 299 এবং 319 সমস্ত রকম ছোট প্রশ্ন এবং তার উত্তর সহ আলোচনা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও আর যারা চ্যানেলে নতুন তাদের কাছে একটি অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও পরবর্তী সমস্ত ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য আর অন্য কোনো পড়াশোনা রিলেটেড ভিডিওর প্রয়োজন মনে হলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবে আমি সেই বিষয়ের উপরে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড করে দেবো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য